আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে মোটামুটি ভালোই আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সুন্দর কিছু বর্ডার লাইন। খুবই সিম্পল এই বর্ডার লাইনগুলো। এগুলো হচ্ছে মানে ছোট ছোট কাজের বর্ডার লাইন। যদি আপনারা ইচ্ছা করেন ফতুয়া, ছোট বাচ্চাদের ফতুয়ার হাতা, তারপরে গলাতে এবং এক সাইডে দিতে পারেন অথবা নিচ দিয়েও দিতে পারেন। এরপরে সালোয়ারের নিচে বর্ডার লাইন হিসেবে দিতে পারেন। তারপরে কামিজের হাতাতে বর্ডার লাইন হিসেবে দিতে পারেন। গলাতে সুন্দর চিকন পাইপিং আকারে বর্ডার লাইন আপনারা দিতে পারেন। এছাড়াও কামিজের দুই সাইডে ফাড়ার যে অংশ, সেই অংশেও আপনারা এভাবে চিকন বর্ডার লাইন দিতে পারেন, অথবা কামিজের এক সাইডে সুন্দর করে এরকম বেশ কয়েকটা চিকন চিকন বর্ডার লাইন দিতে পারেন। এতেও কিন্তু অনেক সুন্দর দেখাবে। এই যে আমি এখন যে বর্ডার লাইনটা করছি, এই বর্ডার লাইনটা খুবই সিম্পল, বিশেষ করে বাবুদের পাঞ্জাবি ফতুয়াতে বেশি ভালো লাগবে। আর অবশ্যই আপনারা যদি এই বর্ডার লাইন সেলাই করেন, সুতা কম্বিনেশনটা ঠিক মতো দিয়ে যদি বর্ডার লাইন সেলাই করেন, তাহলে দেখবেন সত্যি সত্যি কতটা সুন্দর লাগছে। আর আমি এখন যে বর্ডার লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা আমার মনে হয় যে সালোয়ারে খুব বেশি ভালো লাগবে। সালোয়ারের নিচের বর্ডারে দিলে বেশি ভালো লাগবে। আর এছাড়াও পরবর্তীতে আরেকটা যে বর্ডার লাইন আছে, যেটা আমি আপনাদের দেখাবো, ওই বর্ডার লাইনটাও আপনারা সালোয়ারের নিচে পাইপিং আকারে দিতে পারেন, এবং যদি ইচ্ছা করেন তাহলে কামিজেও এই বর্ডার লাইনগুলো ব্যবহার করতে পারেন। হিজাবের চারিদিকে এই বর্ডার লাইনগুলো দেওয়া যেতে পারে। তাছাড়া ওড়নার দুই দিকে চিকন করে আপনারা এই বর্ডার লাইনগুলো ব্যবহার করতে পারেন। আর যারা সিম্পল শাড়িতে এই বর্ডার লাইনগুলো দিতে চান, তারা প্রাইড শাড়ির উপরে সুন্দর করে এই বর্ডার লাইনগুলো দিতে পারেন। সময় খুবই কম লাগবে এবং দেখতেও ট্রেডিশনাল একটা লুক আসবে। তো আজকে আমি ভিডিওতে মোট 4টি বর্ডার লাইন দেখিয়েছি। আরও চেষ্টা করব সুন্দর সুন্দর বর্ডার লাইন আপনাদের সামনে নিয়ে আসার। আর অবশ্যই এই বর্ডার লাইনগুলো আপনারা ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন যে কেমন লাগছে আপনাদের বর্ডার লাইনগুলো সেলাই করার পরে। সবাইকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।